তুমি এক কাজ করো বৌমা, লুচি আর একটু আলু ফুলকপির তরকারি করো তো। ফুলকপি ওটা তো আমি ফেলে দিয়েছি। কেন? ফ্রিজে থেকে দেখে ফুলকপির এক সাইডটা শুকিয়ে গিয়েছিল, ওই জন্য তো ফেলে দিলাম। তো ফুলকপির এক পাশটা যদি শুকিয়ে গিয়ে থাকে আর এক পাশটা তো ঠিক ছিল, সেটাকে কেন ব্যবহার করলে না? আর কোনো জিনিস ফেলার আগে তো একবার আমাকে দেখাবে। খাবার এভাবে নষ্ট করবে না, আমি খাবার নষ্ট করে একদম পছন্দ করি না। আচ্ছা।